যারা এই গাছটি চিনেন না, গাছটি চিনে রাখেন। এই গাছের নাম হলো কট্টকাটা গাছ। এই গাছ প্রচুর কাটা হয়, দেখতে যেরকম দেন অনেক কাটা হয়। এই গাছের ফল আবার দেখতে লাল, যেরকম দেখতে খুবই লাল, কমলা কালার, খুব সুন্দর দেওয়া যায়। এই গাছের ঔষধি গুণাগুণ হলো যাদের ঠান্ডা জনিত সমস্যা, গলা ফুলে যায়, গলা ব্যথা এবং গলা চাকা চাক হয়ে যায়, গলা নিচে শক্ত, তাদের ক্ষেত্রে এই গাছের ডাঁটা 10 থেকে 15 গ্রাম নিয়ে ভালো করে রস করে তারপর একটু হালকা গরম করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন ইনশাল্লাহ। গলা ব্যথা, গলা ফুলে যাওয়া, ঠান্ডা জাতীয় জাতীয় যত সমস্যা আছে ইনশাল্লাহ এই গাছের এই ডাটা সেবন করলে ইনশাল্লাহ সমাধান হয়ে যায়। গাছটি খুব ভালো করে চিনে রাখেন। এই দেন অনেক কাটা গাছে কট্টকাটা গাছ বলা হয়। যারা এই গাছটি চিনেন না, গাছটি চিনে রাখেন। এই গাছের নাম হলো কট্টকাটা গাছ। এই গাছ প্রচুর কাটা হয়, দেখতে এরকম দেন অনেক কাটা হয়।